আজ আমি কথা বলবো পৃথিবীর এমন কিছু ক্ষুদ্র প্রাণী নিয়ে যা আপনি আগে কখনো না দেখেছেন না শুনেছেন, কিন্তু তবুও সেগুলো কিন্তু আমাদের এই পৃথিবীতেই রয়েছে। এগুলো এতটাই ভয়ঙ্কর যা আপনাকে খুব সহজে মেরে ফেলতে সক্ষম। বিশ্বের সবচেয়ে মারাত্মক প্রাণীগুলো সাধারণত অনেক বড় হয়ে থাকে, কিন্তু আমরা আজ যে তিনটি প্রাণীর কথা আপনাদের বলতে যাচ্ছি তা অতি ক্ষুদ্র প্রাণী, তবে প্রাণ নিয়ে নিতে সক্ষম। তাই এই সকল প্রাণী সম্পর্কে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গোল্ডেন পয়জন ডার্ট ব্যাং। গোল্ডেন পয়জন ডার্ট ব্যাং বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র বিষাক্ত প্রাণীগুলোর মধ্যে একটি। এখানে মূল শব্দটি হলো বিষাক্ত, কারণ এর নিজস্ব কোনো বিষ নেই। তবুও এই একটি ব্যাঙের 22,000 ইঁদুর মারার মতো বিষ তাদের ত্বকে লুকানো থাকে। এই ছোট্ট ব্যাঙগুলি আকারে 2 ইঞ্চি বা 55 মিলিমিটার হয়ে থাকে এবং এদের গায়ের গোল্ডেন রঙের জন্য এরা খুবই দেখতে সুন্দর হয়। কলম্বিয়ার প্রশান্ত মহাসাগরীয় উপকূলীয় ভূমিগুলোতে এদের দেখা যায় এবং এটি এদের আদি বাসস্থল। এদের একটি ব্যাঙের শরীরে যে পরিমাণ বিষ লুকিয়ে থাকে তা দিয়ে 10 থেকে 20 জন ব্যক্তির মৃত্যু সম্ভব। ভাগ্যক্রমে এই প্রাণঘাতী প্রাণী পৃথিবীতে অত্যন্ত বিরল, না হলে হয়তো হরমশাই আমাদের বিপদে পড়তে হতো। ব্লু রিজেন্ট অক্টোপাস। বেশিরভাগ মানুষ কোনো অক্টোপাসকে বিষাক্ত ভাবেন না, কারণ মূল নজরটি কিন্তু সবার 8টি পায়ের দিকে থাকে। কিন্তু জানলে অবাক হবেন যে এই সকল অক্টোপাসের 4টি প্রজাতি রয়েছে এবং তা সহজেই মানুষের জন্য মারাত্মক হতে পারে। এই অক্টোপাসটি সাধারণত 2.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি হয়ে থাকে, কিন্তু এর নীল রঙের জন্য এটি যে কারোর দৃষ্টি কাড়বে। এগুলো সাধারণত প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের পাথরের গায়ে পাওয়া যায়। ছোট্ট এই অক্টোপাসটির রঙের কারণে মানুষের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু তা অনেক বড় ভুল। এই ছোট্ট অক্টোপাসটি 25 জন প্রাপ্তবয়স্ক লোক মেরে ফেলার মতো বিষ তার শরীরে বহন করে। এটি আরও বেশি ভয়ানক এই জন্য যে এরা কামড়ালে তাতে কোনো জ্বালা বা যন্ত্রণা অনুভূত হয় না, সরাসরি মৃত্যু। ব্লু সি ড্রাগন। ব্লু সি ড্রাগন এমন এক প্রজাতির সমুদ্র স্লাগ যা তাদের সুন্দর এবং অনন্য আকারের জন্য পরিচিত, যা অনেকটা ড্রাগনের মতো দেখতে। এগুলো মাত্র 1.2 ইঞ্চি বা 3 সেন্টিমিটারের মতো হয়ে থাকে এবং বিশ্বের মহাসাগরগুলিতেই এটা পাওয়া যায়। তবে আপনি যদি কখনো কোনোটিও দেখতে পান তবে এর থেকে 100 হাত দূরে থাকবেন। যদি এরা আপনাকে কামড় দেয় তবে এদের বিষে আপনার গায়ে প্রচণ্ড রকম অ্যালার্জি দেখা দেবে এবং সেই সাথে আপনার বমির সাথে ডায়রিয়া হওয়া শুরু করবে এবং সঠিক সময়ে যদি আপনি চিকিৎসা নিতে ব্যর্থ হন তাহলে আপনার প্রাণটাই চলে যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন।